এই ভাইটা তার পছন্দের টেম করা পাখিগুলো হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। তার কাঁধের এই লরিটির দাম চাচ্ছে 20,000 টাকা। একটু কমালে হয়তো 19,000 টাকা পর্যন্ত রাখতে পারবে। তার মাথায় বসে আছে সানকনুর। এটি মেল পাখি। দাম চাচ্ছে 10,000 টাকা। 9,000 হলে বিক্রি করে দিবে। হাতের ককাটেল পাখির দাম চাচ্ছে 3,000 টাকা। এমন আরও সব সুন্দর পাখি পেতে মিরপুর পাখির হাটে চলে আসবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি।